হ্যালো ওয়েলকাম সবাইকে এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের আরেকটা পর্ব আমি প্যান প্যাসিফিক নিয়ে করতে যাচ্ছি। আপনারা আমার প্রথম ভিডিওটি দেখলে জানবেন যে আমি এখানে প্যান প্যাসিফিক হোটেলে দুদিন স্টে করছি। তো প্রথম দিন আজকে ঈদের পরে আমরা একটা বিকালে এসেছিলাম এখানে স্ন্যাক্সের যে জোনটা আছে সুইমিংয়ের পাশে। তো এইখানে আমি একটা স্ন্যাক্স নিলাম প্যান প্যাসিফিক, এটা ছিল কম্বো। এই কম্বোতে আমার কত খরচ পড়েছে এটা একটু শেয়ার করতে চাচ্ছি। এখানে এই কম্বোতে ছিল একটা সমোসা, সিঙ্গারা, স্প্রিং রোল, প্রন এবং একটা ফিশ ফিঙ্গার। তো এই আইটেমগুলো নিয়ে আমাদের টোটাল এখানে লেখা ছিল 1700 প্লাস ওদের ভ্যাট এবং আরেকটা আমরা পানি নিয়েছিলাম আর একটা কফি। তো টোটাল আমাদের বিল এসেছিল 2500 সামথিং। আর আমাদেরকে প্রবাবলি 20% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ওদের একটা ছাড় ছিল। যাই হোক, তো আমাদের স্ন্যাক্স অলরেডি ওরা তৈরি করছে আর এইদিকে আমি একটু টুকিটাকে একটু সিনারি নেওয়ার চেষ্টা করছিলাম। আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, কারণ বৃষ্টিটা থেমে গিয়ে একটু হালকা একটা মৃদু বাতাস বইছিল, যেটা খুব ভালো লাগছিল এখানে বসে স্ন্যাক্স খাওয়ার পাশাপাশি একটু ওয়েদারটা এনজয় করা, সব কিছু মিলে ভালো লাগছিল। এই তো আমাদের খাবার চলে এসছে। আমরা যে কম্বোটা দিয়েছি এটাতে ফ্রেঞ্চ ফ্রাই আছে, সস আছে, আর আছে এখানে পাকোড়া, তারপর আছে স্প্রিং রোল, আর আছে সমোসা, তাই তো? এই যে কম্বোটা দেখিয়ে দিলাম। আর এটা কি দিয়েছে? আচ্ছা, এটা ফিশ ফিঙ্গার। একটা এখানে সম্ভবত একটা ফিশ পন্ড দিয়েছে, পাকোড়া আছে, স্প্রিং রোল আছে, সমোসা আছে, সিঙ্গারা আছে। এটা ছিল কম্বো। দেখতে দেখতে প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। ওদের সুইমিংয়ের পাশে লাইটিংটা এমনভাবে করা, একেবারে নীল একটা আলো, আর পাশে এখনও সন্ধ্যা হয়নি, তারপরে সন্ধ্যা হয়ে আসছে এমন একটা টাইমে। বেশ উপভোগ করছিলাম আমরা। এই ছিল আমাদের আজকের পর্ব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।